আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল লার্নিং ইংলিশ উইথ মি। সেন্টেন্স কানেক্টরসের উপর আরেকটি শর্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। চলো তাহলে শুরু করা যাক। ইফ কন্ডিশনাল বা শর্তযুক্ত ক্লজের আগে বা মাঝে ব্যবহার করা হয়, যেমন ইফ ইউ রিড মোর ইউ উইল লার্ন ওয়েল, স্টে হেয়ার ইফ হি ডাজ নট কাম। ওয়েদার আসবে কিনা, ঘটবে কিনা, হবে কিনা এরকম অর্থে ব্যবহৃত হয়ে থাকে, যেমন আই ডো নট নো ওয়েদার হি কেম। রেনু ডাজ নট নো ওয়েদার ঋতু উইল অবটেইন এ প্লাস। ওয়্যার অ্যাজ একটি ঘটনার সাথে অন্য একটি ঘটনার তুলনা করতে ব্যবহৃত হয় এবং ওয়্যার এজের পূর্বে একটি কমা বসে, যেমন নাইম ইজ লেজি whereas Fahad is hardworking. Both ... and দুটি সমজাতীয় ওয়ার্ড বা ক্লজকে যুক্ত করা হয়, যেমন she is both honest and kind. Both Suman and Jewel are brothers. Until যতক্ষণ বা যে পর্যন্ত না অর্থে আনটিল দ্বারা দুটি ক্লজ যুক্ত করা হয়, যেমন ওয়েট আনটিল দ্য রেইন স্টপস, আই ওয়ান্ট টু স্টপ ক্রাইং আনটিল ইউ লেট মি গো। আনলেস যদি না অর্থে দুটি ক্লজকে যুক্ত করার সময় ব্যবহৃত হয়। আনলেস কখনো নো অথবা নট যুক্ত ক্লজের আগে বসে না, কারণ আনলেস শব্দটি একটি নাবোধক শব্দ, যেমন ডোন্ট গো টুমোরো আনলেস আই কল, unless you work hard, you will fail. That's all for today. Thank you for watching my video.